আমি সেটা বুঝতেও পারিনি, কারণ যেহেতু আমি নতুন সব কিছু নতুন শুরু করছি, আমি জানিও না, এই ব্যাপারে আইডিয়াও ছিল না। সো আমি এটাকে ভিডিওটা আবার রিস্টার্ট করছি নতুনভাবে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, প্লাস আপনাদের ফটো তুলতেও সুবিধা হয়। আমি যেটা বলে দিয়েছিলাম দিদি 44 সাউন্ডসটা কী, 44 সাউন্ডসের মধ্যে আমি একটুখানি জিএসটি ব্যাপারটা বোঝাচ্ছি। তার আগে বলে দিই, ওয়েলকাম টু পিয়ালিস গুরুকুল। আমার ভিডিওতে যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, তাদের ভালোবাসার জন্য আমি প্রচুরভাবে কৃতজ্ঞ তাদের ওপর। সো আমি একটু শুরু করছি। হ্যাঁ, তো স্টার্ট হচ্ছে 44 সাউন্ডস দিয়ে। তো 44 সাউন্ডসটাকে আমি বলেছিলাম যে লেটার্স কিন্তু 26ই আছে, কিন্তু এটাকে আমরা লেখার সময় 26 লিখি, কিন্তু বলার সময় এটা আমরা 44 সাউন্ডে ভাগ হয়ে যায়। সো লেটার্স আর উই ইউজ টু রাইট অ্যান্ড সাউন্ড উই আর ইউজ টু স্পিক, মানে সাউন্ডটা যেটা আছে সেটা আমরা কথা বলার জন্য বলি, আর লেটার্স হচ্ছে যেটা আমরা লেখানোর জন্য করি। দেয়ার আর 26 লেটার্স অর অ্যালফাবেটস, মানে আমরা জানি যে আমাদের 26 অ্যালফাবেটস আর লেটার্স একই, যেটা আমরা ইউজ করি। সো ওয়াইল ইউজিং, আমরা যখন কথা বলি সেটা আমরা 44 সাউন্ডে ভাগ করে দিই, সেটা কিন্তু আমাদের 44 ফনিক সাউন্ড। 44টা কিন্তু ফনিক সাউন্ড। তো আমি 44 সাউন্ডকে, এই 26 লেটার থেকেই 44 সাউন্ডসকে আমরা 3টে ভাগে ভাগ করে নিয়েছি। একটা হচ্ছে ভাওয়েল সাউন্ড, বি হচ্ছে কনসোনেন্ট সাউন্ড, আর সি হচ্ছে ডিপথং সাউন্ড। ডিপথং সাউন্ড হচ্ছে সেই সাউন্ডটা যেটা আমরা কথা বলতে গেলে জিভটাকে বেন্ড করতে হয়, কিংবা জিভটাকে আমরা মুড়তে হয়। ঠিক আছে, ভাওয়েল সাউন্ড আমরা জানি AEIOU রিলেটেড, আর কনসোনেন্ট হচ্ছে সেই 21টা সাউন্ড। সো ভাওয়েল সাউন্ডের 20 সাউন্ডস আছে, 5টা লেটারেরই 20 সাউন্ডস। পিওর ভাওয়েল সাউন্ডস যেটার মধ্যে 12টা, আর ডিপথং সাউন্ডস হচ্ছে 8টা। কনসোনেন্ট সাউন্ডস হচ্ছে 21টা, তার মধ্যে আমরা 24 সাউন্ডস পাই। তার মধ্যে ভয়েস সাউন্ড হচ্ছে কনসোনেন্ট 15টা, আর ভয়েসলেস সাউন্ড হচ্ছে 9টা। সো আমরা ভাওয়েল সাউন্ড আর কনসোনেন্ট সাউন্ডটা এইভাবেই আমরা শিখবো। সো কনসোনেন্ট আমরা জানি, ভাওয়েল সাউন্ড হচ্ছে যেটা আমরা ডাইরেক্ট বলি, আর কনসোনেন্ট সাউন্ড হচ্ছে সেই সাউন্ড যেটা আমরা কোনো সাউন্ডের, কোনো লেটারের কথা বলতে পারে না। সো 44 সাউন্ডস হচ্ছে কি, আমি আবার বলে দিচ্ছি, দুটো ভাগে ভাগ হয়েছে। একটা কনসোনেন্ট সাউন্ড যেটা 24, আর একটা ভাওয়েল সাউন্ড যেটা 20। দুটো মিলে আমরা 44 ফনিক সাউন্ডস পাচ্ছি। সো আমার ভিডিওটা যদি পছন্দ হয় প্লিজ তাহলে সাবস্ক্রাইব করবেন, আর লাইকস প্লিজ প্রেস করবেন। তার সাথে সাথে আজকে এই ভিডিওটা এত অবধি। এটা আমি আগেও করেছিলাম, কিন্তু শুধু কিছু আমার ফল্টের জন্য এটা ভিডিওটা ভুল হয়েছিল, তো সেটাকে আমি রিপিট করে আরেকবার জাস্ট আপনাদের কাছে জানিয়ে দিলাম। ধন্যবাদ।